সুখবর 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 হিরো মোটরসাইকেল ক্রেতা ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। নীলফামারী দারওয়ানি টেক্সটাইল চৌরঙ্গি মোড়ে আর আর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজান ও ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদের খুশি হিরোতেই সবচেয়ে বেশি। এবার আপনাদের ঈদের আনন্দকে আরো বাড়িয়ে তুলতে আর আর এন্টারপ্রাইজ নিয়ে এলো এক দুর্দান্ত ক্যাশব্যাক অফার। এই দুর্দান্ত ক্যাশব্যাক অফারে হিরো মোটরসাইকেল ক্রয় করলেই পাচ্ছেন সর্বোচ্চ 12,500 টাকা পর্যন্ত বিশাল মূল্য ছাড়। এই অফারটি চলবে চাঁদ রাত পর্যন্ত। এছাড়াও নগদ ও সহজ কিস্তিতে হিরো ব্র্যান্ডের সকল মডেলের মোটরসাইকেল বিক্রয় করা হয়। নীলফামারী দারওয়ানি টেক্সটাইল চৌরঙ্গি মোড়ে আর আর এন্টারপ্রাইজে ঈদ অফারে আপনারা পাচ্ছেন রাস্তার রাজা হিরো SF ডিলাক্স BS4 TL 4,500 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,06,500 টাকা। HF ডিলাক্স BS4 I3S 4,500 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,08,500 টাকা। হিরো স্প্লেন্ডর প্লাস SE 6,000 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,15,000 টাকা। স্প্লেন্ডর প্লাস I3S IBS BS4 4,000 টাকা ছাড়ে অফার মূল্য 1,16,000 টাকা। হিরো প্যাশন এক্সপ্রো I3S 4,000 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,28,000 টাকা। গ্ল্যামার BS4 I3S 4,000 টাকা ছাড়ে অফার মূল্য 1,41,000 টাকা। হিরো ইগনাইটর FV স্টেক 4,000 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,56,000 টাকা। হাঙ্ক 150R DD 12,500 টাকা ছাড়ে অফার মূল্য 1,81,000 টাকা। হিরো হাঙ্ক 150R ABS 12,500 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 1,92,000 টাকা। থ্রিলার 160R SD 8,000 টাকা ছাড়ে অফার মূল্য 1,92,000 টাকা। হিরো থ্রিলার 150R ডাবল ডিস্ক 8,000 টাকা মূল্য ছাড়ে অফার মূল্য 2,02,000 টাকা। তাই সর্বোচ্চ 12,500 টাকা পর্যন্ত বিশাল মূল্য ছাড়ে কিংবা নগদ ও সহজ কিস্তিতে হিরো মোটরসাইকেল ক্রয় করতে আজই চলে আসুন আমাদের শোরুমে। মনে রাখবেন আমাদের শোরুমের ঠিকানা আর আর এন্টারপ্রাইজ দারওয়ানি টেক্সটাইল চৌরঙ্গি মোড়, সৈয়দপুর রোড, নীলফামারী। প্রয়োজনে কথা বলুন 01710824625 অথবা 01329636145। রাস্তার রাজা হিরো মোটরসাইকেল। কম তেলে অধিক পথ চলে হিরো মোটরসাইকেল। আরেকটি সতর্কবাণী, হেলমেট পরিধান করুন, ট্রাফিক আইন মেনে চলুন।